সন্ধ্যা। যদিও অনেক রাত হয়ে গেছে, আমি জানি আপনারা অনেকেই উসখুস করছেন, তাও আমাদের সঙ্গে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য অনেক ধন্যবাদ। আরেকটু থাকুন। গল্পটা শুরুর আগে বলি, আমাদের সবারই একটা হৃদয়ের অপেক্ষার গল্প থাকে। যেমন আপনারা এতক্ষণ আমাদের জন্য অপেক্ষা করলেন, আমরা ছিলাম অপেক্ষায়। আর এটাও সত্যি যে সব অপেক্ষাই আপেক্ষিক বোধ হয়। আজকে আমরা এখানে আমাদের একটা হৃদয়পুরে রূপকথার গল্প বলার চেষ্টা করেছি আপনাদের ভালো লাগানোর জন্য। আর সেইটা বলতেই, রূপকথা তখন তো কিছু চরিত্র থাকে, আর এই চরিত্রের ভেতরে ঢুকে আমরা আপনাদের সঙ্গে একটা কথোপকথন তৈরি করার চেষ্টা করেছি মাত্র। প্রকৃতির ভূমিকায় আমি চিরশ্রী, প্রকৃতির গলায় সুর দিয়েছে সুদক্ষিণাদি, সুদক্ষিণা ভবন আমার ডান দিকে। প্রকৃতির উল্টো দিকে রয়েছে বসন্ত, বসন্তের ভূমিকায় আমার বাঁ দিকে সৌরভ দত্ত। বসন্তের গলায় গান গেয়ে যে সুরের আগুন লাগাবে বলে আজকে হাজির সুখময় মজুমদার। আর যারা না থাকলে আমরা কোনো আগুনই লাগাতে পারতাম না হয়তো আপনাদের মনে। কিবোর্ডে আমাদের সঙ্গে রয়েছে অনিন্দ দত্ত, গিটারে সঞ্জিত দাস, ডান দিকে তবলায় ধ্রুবচ্ছরী চক্রবর্তী, আর মন্দিরায় গৌতম স্বর্ণকার। আর সময় দেব না, শুরু করছি হৃদয়পুরের রূপকথা। আমাদের গল্পটা ঠিক এখান থেকে শুরু, যেখানে একদিন পাহাড়টা ভালোবেসে মেঘকে গড়ে তুলেছিল নরম নদী। আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে গড়ে তুলেছিল একটা 26 বছরের ঝাঁ যুবক দেখাই যাক। ছেলেটির ভালোবাসা ছিল কৃষ্ণচূড়া, আর মেয়েটি ভালোবাসত আগুন পলাশকে। একদিন পোড়া চরিত্রকে নিয়ে খেলতে খেলতে ছেলেটা একবার পুড়িয়ে ফেলল মেয়েটার মুখ। তারপর মুখ পুড়িয়ে উড়ে গেল অন্য আরেক দিকে। আর তারপর আজ ভোরে বহুদিন পর দুজনের দেখা, একজন উচ্ছল, একজন শান্ত। মেয়েটির নাম প্রকৃতি, ছেলেটি বসন্ত। জানালার বাইরে তাকায় আর আচমকা 20 বছর আগে নিজেকে মনে পড়ে। বাইরে ভরপুর বসন্তের হাওয়া। এই বসন্তের জন্য একসময় টান অপেক্ষায় কেটে যেত সারাটা বছর। যে বছর একবার চলে এলে নিজেকে নিয়ে কি করবো, কোথায় যাব বুঝে উঠতে পারতাম না। সেই পাগল করা বসন্তের গন্ধ, উড়িয়ে নিয়ে যাওয়ার সঙ্গে হাওয়া, সবকিছুই গত কয়েক দশকে ফিকে হয়েছে। আজ এই মাঝ বয়সের চৌকাঠে দাঁড়িয়ে জানলা দিয়ে দেখতে পাওয়া ওই এক ঝলক বসন্ত উস্কে দিচ্ছে ফাগুনের সেই আগুনকে, আর ডাক দিচ্ছে বসন্ত সেই বন্ধুদের যারা হাত ধরাধরি করে সেলফি তোলে। বয়স দিচ্ছে পিছিয়ে পড়ার ঢাক, সময় যাচ্ছে চোখের সামনে স্ক্রিন। আগুন তবে টানা পড়ে নেই যায়। যত বলি রাতে মলিন হয়েছে বাতে, মুখ বাঁধছে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ভিড়াইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি,
যত হয়েছে বাদে মুখ পানেছে বলে না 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 ও যে মানে না ও যে মানে এই শহরে অবশ্য বসন্তের মাস্তানের শেষ নেই। জিনিমে আর সবুজ স্টেশনে দাঁড়িয়েছিল অহংকারের চৌরাস্তার মোড়ে, এক হাত কোমরে এক হাত সামনে দাঁড়িয়ে। গাড়ি ব্যাক করার মুহূর্তে তার চিরুটকে কাল্পনিক ঘাম দেখি আর ভীষণ ভালোবাসতে ইচ্ছে করে। এখানে কি চাই? পলাশকে খুঁজছি। অন্যরা পলাশ খুঁজে খুঁজুক, তুমি খুঁজো। উতল হওয়ার পথে হাঁটতে ইচ্ছে করলেও হেঁটো না, শুধু আমাকে খোঁজো। এলোমেলো এই দক্ষিণা হাওয়া, তুমি কি এলে নাকি এলে না বোঝা তো গেল না। ওসব বসন্তের হাওয়া নয়, ছড়িয়ে আছি তোমার বুকের বাঁ পাশে। আমিও দেখবো এত সব স্মৃতি ভুলিয়ে আর কে তোমার হৃদয়ে আসতে পারে। তবে কি সোনালি আলোর এই সকালে তোমার আশা ছিল? কোথায় লুকোবো নিজেকে? মন উঠলা প্রাণ পণ করেছে নিজেকে সঁপে দেবে বলে। এ কথা যে কাউকে বলার নয়, কি অভিশাপ।
বসন্ত খুব বুকে 4 অক্ষরের পলাশ করে। এই বেলায় বেলায় দোষটি আমার, তার হৃদয় ছুটে যদি হৃদয় ছোটে। প্রেম তো নিজেই একটা ম্যাজিক, সে যাকে পছন্দ করে তাকেই ম্যাজিশিয়ান বানিয়ে দেয়। তারপর সেরাগুলি পড়তে পড়তে একসময় ভুলেই গেলাম যে যে এসেছে সে চিরকালের নয়। ক্ষণকালীন মায়ায় বাঁধা পড়লাম আর ভুললাম জগৎ সংসার। ভুলে গেলাম প্রজাপতির আয়ু নিয়ে জগৎ চলাচল ছাপিয়ে যে নেমে এসেছে মাটির মায়ায় তাকে বাঁধতে নেই, তাকে রাখতে নেই প্রেমস্থের কোণে, তাকে ফেলে রাখতে নেই প্রতিদিনের ব্যবহারে নেই তোষক বালিশে। তাকে ইচ্ছে করেই ভুলে থাকতে হয়, ইচ্ছে করেই দূরে ঠেলতে হয়। অভিমানী প্রেম নইলে ফিরে গেছে মনে, হাহাকার নইলে প্রেমের অভিশাপ নেমে আসে না জীবনে। যার কথা ভেবে বুকে প্রেম রাখি গোপনে, সেই মেয়েটির সাথে দেখা হয় আমার স্বপ্নে। যে ছিল আমার স্বপ্নচারী, তারে বুঝিতে পারি, তারে বুঝিতে পারি। যে ছিল আমার স্বপ্নচারী, তারে বুঝিতে পারি, তারে বুঝিতে পারি। দিন চলে গেছে খুঁজিতে খুঁজিতে, যে ছিল আমার স্বপ্নচারী। শুভ ভাবে কাছে লাগিলে, লজ্জায় আমার ঢাকিলে। শুভ ভাবে কাছে লাগিলে, লজ্জায় আমার ঢাকিলে। তোমারে সহজে পেরেছি বুঝিতে, যে ছিল আমার স্বপ্নচারী। কে মোরে ফিরাবে অনাদরে, কে মোরে ডাকিবে কাছে। কাহারো প্রেমের বেদনা আমারও মূল্য আছে। ওগো, কে মোরে ডাকিবে কাছে। এই সংসারে এই সংসারে পারিনে যে বুঝিতে, আমি তোমারে শুধু পেরেছি বুঝিতে। ওগো, যে ছিল আমার স্বপ্নচারী, তারে বুঝিতে পারি, তারে বুঝিতে পারি। দিন চলে গেছে খুঁজিতে খুঁজিতে, যে ছিল আমার স্বপ্নচারী। এই জন্যে আমার এই একটা মাত্র সাজ, তোমার ঠোঁটের শব্দে শুনতে চাই 4টে অক্ষর অনুবাদ।
ভালোবাসবে বলো? ভালোবাসতে এলে কি গুণ আছে তোমার? কষ্ট সইতে পারো, অবহেলা আর অযত্ন এলে? যদি কিছুই নেই তবে চোখের জলে তোমার অভিষেক হোক। আজ একটা দূরত্ব কিছু হোক, বৃষ্টি হোক, ঝড় তছতছ করে দিক, অথবা সুখের মতো সে চোখের চোখ রাখো। আজ একটা ভাঙচুর কিছু হোক, আজ বুকের ভেতরে একটা লণ্ডভণ্ড কিছু হোক। ভালোবাসা
আমি এমন একটা তোমাকে চাই যে তুমি আমার বুকের ভেতর পাহাড়টাকে ভেঙে চুরে বের করে আনবে ঝর্ণা জল। আমি এমন একটা তোমাকে চাই যে তুমি আমার সব মিথ্যেগুলোকে পুড়িয়ে আমাকে অভিমান শেখাবে, বৃষ্টি শেখাবে। আমার এমন একটা তোমাকে চাই যে তুমি শিকল ছাড়াই শুধু হাতের বাঁধনে আমাকে বাঁধবে। আমি এমন একটা তোমাকে চাই যে তুমি আমাকে আকাশ বানিয়ে রাখবে তোমার বুকের কাছে। বলো, পারবে? আসলে ভালোবাসা একটা চির আধুনিক বোধ, আর তোমাকে ভালোবাসা তো নিজেকে ভালো রাখার একটা প্রচন্ড ইচ্ছে। কাছের পৃথিবীটাকে তীব্র সুখী করতে উস্কানি দেয়, না চাইতে আচমকা একটা রামধনু পাওয়ার মতনই সুখ। শোনো, আমার একটা আংটি চাই, তাতে থাকবে দুর্দান্ত একটা হিরে। আচ্ছা, একটা বাটন থাকবে, অ্যাঞ্জেলিনা জোলি যেরকম ডিজাইনার পোশাক পরে লাল কার্পেটে হাঁটে ঠিক ওরকমটাই থাকবে আমার গঞ্জনে। বাহ, একটা ঘোড়া কিনবো, পম্পেই রাজকন্যা যেরকম জ্বলন্ত লাভার মধ্যে ঘোড়ায় চড়ে চতুর্দিক অন্ধকার করে নেমে আসা ছাইয়ের ভিতর থেকে চলে যেতে চেয়েছিল তার প্রেমিকের কাছে, ঠিক ঠিক সেরকম। দুর্দান্ত। একটা চিরুনি দেবে আমায়, আফ্রিকান হাতির তাতে দেবে। সে সবই তো বুঝলাম, কিন্তু আমার সে বৈভব কই? কেন? তুমি তো বলেছিলে তোমার একটা আশ্চর্য সিন্ধুক আছে যা নাকি মণিমাণিক্যে পূর্ণ। হ্যাঁ, বলেছিলাম তো, কিন্তু সেসব রত্ন দিয়ে তোমার এসব তো কেনা যাবে না। তাহলে কি আছে তোমার সেই আশ্চর্য সিন্ধুকে? একটা নদী আছে, যে নদী জ্যোৎস্নায় সাজিয়ে তোলে মায়াবী মুদ্রা, আর জলপায়ের ভ্রমণে যেগুলো মনন্ত রাত্রি ঠিক মধ্যসামনে গেলে। আর আর একটা বাঁশি আছে, যে বাঁশি বেজে উঠলে মেরু দেশে নিষ্প্রাণ বরফ গলে যায়, আর সেই শীতল প্রান্তরে জেগে ওঠে তুমুল বসন্তকাল। একটা পথ আছে, যে পথ সমস্ত মন খারাপ নিভিয়ে পৌঁছে দেয় আনন্দ। আর একটা আয়না আছে, যার মুখোমুখি দাঁড়ালে নিজেদের দূরত্ব পেরিয়ে ফিরে পাওয়া যায় আমাদের সেই পুরনো প্রেম। উফ, দারুণ! কার হাতে তুলে দেবে এই আশ্চর্য সিন্ধুক? কেন তোমাকে? আর কবে দেবে? এই তো আমার বুকে, দেখতে পাচ্ছ না? আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে। তুমি জানো না আমি তোমার পেয়েছি অজানা সাধনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে। সে সাধনায় মিশিয়া যায় বহুল গন্ধ, সে সাধনায় মিলিয়া যায় গভীর ছন্দ। তুমি জানো না, ভেবে রেখেছি
বাঁশুরি বাজায় ললিত বসন্তে সুদূর দিগন্তে সময়টা এমন এক একটা রাস্তায় আগুন আগুন পলাশ পড়ে থাকে। দূর থেকে দেখে মনে হয় রাস্তায় কেউ আগুন ঢেলে দিয়েছে। কাছে গেলে বুঝি আগুনের রাস্তাটা বুকের ভেতর দিয়ে শর্টকাট করেছে। প্রেম যাদের পেয়েছে প্রচুর, নিন্দা আত্মাকে কি পোড়াবে। এরপর একদিন ফাল্গুনে রোদ্দুরে ঘুরতে ঘুরতে অপেক্ষা হয়ে গেল প্রতীক্ষা। প্রতীক্ষা পরিণত হলো প্রেমে, আর প্রেম হলো অভিমান। জানেন, আমাদের সবারই একটা করে হৃদয় ভাঙার গল্প আছে। আমরা কেউ সে গল্পকে ঘুম পাড়িয়ে রাখি, আবার কেউ সারাক্ষণ সাথে নিয়েই ঘুরি। আমার সেই আগুন আগুন প্রেম মুঠো ভরে অপেক্ষা দিয়ে কখন যে চলে গেল তার খেয়ালই রাখি। আজ এসে খাতা খুলে দেখি শুধু বেড়েছে বয়স আর ব্যথাতে ঋণ। যদি দিয়ে না প্রাণ, যদি দিয়ে না প্রাণ, কেন ভোরের আকাশ ভোরে যদি প্রেম দিয়ে না প্রাণ, কেন তারার মালা গাঁথা, কেন ফুলের শয়ন পাতা, কেন দক্ষিণ গোপন কথা জানায় কানে কানে। যদি প্রেম দিয়ে না প্রাণ, যদি প্রেম দিয়ে না প্রাণে, কেন আকাশ তলে এমন চাওয়া চায়, এ মুখের পানে যদি প্রেম দিয়ে না প্রাণে, তবে ক্ষণে ক্ষণে কেন আমার হৃদয় পাগল হেন, তবে ক্ষণে ক্ষণে কেন আমার
হৃদয় পাগল হেন তোরি সেই সাগরে ভাষায় যাহা কুল সে নাহি জানে যদি দিয়ে না প্রাণে ভালোবাসার এই একটা অদ্ভুত নিয়ম। একদিন সে এমন হাওয়ার মতো করে এসে ছেয়ে যাবে, যাকে ছোঁবে তাকে এমন করে ভিড় করে যাবে যে 7 জন্মেও তার সে অভাব বুঝবে না। চেনা মুখ চলে যাবে দূরে, ভেতর বাহির সব শূন্য করে। তারপর একদিন মনে পড়বে, খুব খুব মনে পড়বে। কেন ছেড়ে গেল সে? কেন মানিয়ে নিতে পারলাম না আমি? এরা কাজল ধাঁধা, আর এমন এক ঝগড়া যার পরে আমাদের জিপি উড়িয়ে নিজের সাথে নিজেই চুক্তি করে ফেলা যায় জীবনেও কথা বলবো না। আর আমাদের মনের আরেকটা অংশ কিচ্ছু না বলে শুধু হাসে। বিচ্ছেদ আমাদের মুক্তি দিলেও হঠাৎ একদিন ধুলো সত্যি যখন সামনে তাকে দেখা যায়, পুরনো সেই পেরেকটা আজও গলার কাছে জেগে ওঠে। আর তখন ফিল করা যায় গলার কাছে একটা অভিমান তলা পাকিয়ে শ্বাস নিতে দিচ্ছে না। চোখের কোণ ভিজে ওঠে আচমকা। রাত্রি এসে যেথায় মিশে দিনের পাড়াবারে তোমায় দেখা হলো সেই মহানা
অভিমান জমতে পারত বিচ্ছেদ আর বিরহের এমন এক জমাটি কম্বিনেশনে, কিন্তু ওই যে হঠাৎ হাওয়ায় ফিরে আসা। কেমন আছো? মানে কেমন আছো তুমি? ভীষণ খারাপ তুমি। সত্যি খুব খারাপ আমি। কি করবো বলো, আগে তো বুঝিনি কখনো ভালোবাসায় এত কষ্ট, এত আদরণ, এত নিঃসঙ্গতা। অনেক স্নানের পরেও জন্মদাগ মোছে না যেমন, তুমি তুমি ঠিক তেমন। আমার কাছে আসতে বলো, আমায় ভালোবাসতে বলো, বাহিরে নয় বাহিরে নয় ভিতর জলে ভাসতে বলো, আমায় ভালোবাসতে বলো, ভীষণ ভালোবাসতে বলো। হৃদয়পুরের এই রূপকথায় যাদের কবিতা আর গানের ঋণ রয়ে গেল যাদের কাছে, তাদের নামগুলো একবার মনে করিয়ে দিই। কবি জয় গোস্বামী, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, রুদ্র গোস্বামী, রেহান কৌশিক এবং গান শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। নমস্কার। আমি একটু সংযোজন করছি আজকের এই আলেখ্য মানে ভাষ্যপাঠের সমস্ত লেখাটি এবং ভাবনাটি চিরশ্রী দাশগুপ্ত খুব গুণী আর আমার অনুরোধে ওই লেখাটা লিখেছি। একদম আমি যেমন ভেবেছিলাম সেই ভাবনাটাকে ও একদম অক্ষরে অক্ষরে মুক্তি দিয়েছে। ওর জন্য একটা আলাদা করে হাততালি।